ভাই কেয়ার মাছের মনে দুটো পাও 750 টাকা 750 টাকা 750 টাকা এই পাইলা মাছগুলোর দাম হচ্ছে 750 টাকা। দেখা যাক কয় টাকা হয়। এখন 760 টাকা দাম আছে, দেখা যাক কয় টাকা হয়। 760 টাকা 760 টাকা 760 টাকা 760 টাকা 760 টাকা 760 টাকা এই হুমানুল্লাহ এই সালাম দাকে দিলাম 760 টাকা 760 টাকা